ସତୀଜ୍ଞାନୀ ଜ୍ଞାନୀ ଗୁଣୀ ମଣ୍ଡଳୀ, ଆଜିର ଅଧ୍ୟାୟର ଆଲୋଚନାକୁ ଆପଣମାନଙ୍କୁ ସ୍ୱାଗତ ଜଣାଉଛୁ। ଆଜିର ମାଳିକା ବଚନର ଆଲୋଚନାରେ ଆମେ ଆଲୋଚନା କରିବାକୁ ଯାଉଛି ମହାପୁରୁଷ ଅଚ୍ୟୁତାନନ୍ଦଙ୍କର ନାମତତ୍ତ୍ୱର ମହିମା ବିଷୟରେ। ଶିଷ୍ୟ ରାମଚନ୍ଦ୍ର ପଚାରିଛନ୍ତି, କହିଲେ ହେ ଗୁରୁଦେବ, ଯଦି ଆପଣ ମାଳିକା ଶାସ୍ତ୍ରରେ କହିଛନ୍ତି ନାମ ବ୍ରହ୍ମ ଅଟେ ଅତି ବଳିଆର ତା ସାନ୍ନିଧ୍ୟ ଲାଭ କର, ନାମ ବ୍ରହ୍ମଟି ହେଉଛି ଅତି ବଳିଆର ଏ କଳିଯୁଗରେ, ତା ସାନ୍ନିଧ୍ୟରେ କଳିଯୁଗର ମଣିଷ ତୁମେମାନେ ଲାଭ କର, ତା ସାନ୍ନିଧ୍ୟ ଲାଭ କର। କ'ଣ ହେ ଗୁରୁଦେବ, ଏ ନାମତତ୍ତ୍ୱର ମହିମା ବିଷୟରେ ଟିକେ କୁହନ୍ତୁ ନା। ଶିଷ୍ୟ ରାମଚନ୍ଦ୍ର ଗୁରୁ ଅଚ୍ୟୁତଙ୍କୁ ପଚାରିଛନ୍ତି ଜ୍ଞାନୀ ଗୁଣୀମଣ୍ଡଳୀ ସୋଧିଜ୍ଞାନୀ। ଆଜିର ମାଳିକା ବଚନର ଆଲୋଚନାରେ ଆମେ ସେଇ ନାମତତ୍ତ୍ୱର ମହିମା ବିଷୟରେ ଆଲୋଚନା କରିବାକୁ ଯାଉଛେ। କହିଲେ ଅଚ୍ୟୁତ, କହିଲେ ଶୁଣ ମୁକୁନ୍ଦ ଦାସ ଉଦାନ ପବନ, ରାମ ଧର୍ମ ଆଦି କରି ପଞ୍ଚ ମହାଜନ। ଧ୍ୟାନ ଦେବେ ହେଇ ଜ୍ଞାନୀ ଗୁଣୀମଣ୍ଡଳୀ, ଆମେ ଅତୀତରେ ଆଲୋଚନା କରିଛେ ଅଚ୍ୟୁତାନନ୍ଦ ମହାପୁରୁଷଙ୍କର ଶିଷ୍ୟ ପ୍ରଶିଷ୍ୟମାନଙ୍କ ଭିତରେ ପାଞ୍ଚ ଜଣ ପ୍ରଧାନ ଶିଷ୍ୟ ଥିଲେ, ଯାହାକୁ ମହାପୁରୁଷ ଅଚ୍ୟୁତାନନ୍ଦ ପଞ୍ଚ ମହାଜନ ଭାବରେ ହିଁ ଅଭିହିତ କରିଥିଲେ। ତେଣୁ ସେ ପଞ୍ଚ ମହାଜନ ଭାବରେ ଯାହାଙ୍କୁ ସମ୍ବୋଧନ କରୁଥିଲେ ସେ ପାଞ୍ଚ ଜଣ ହେଉଛନ୍ତି କିଏ ନା, ପ୍ରଥମେ ହେଲେ ମୁକୁନ୍ଦ, ଦୁଇରେ ହେଲେ ଉଦାନ, ତିନିରେ ହେଲେ ପବନ, ଚାରିରେ ହେଲେ ରାମ, ପାଞ୍ଚରେ ହେଲେ ଧର୍ମୁ ବା ଧର୍ମଦାସ। ମୁକୁନ୍ଦ ଦାସ, ଉଦାନ ଦାସ, ପବନ ଦାସ, ରାମ ଦାସ, ଧର୍ମ ଦାସ, ଏ ପାଞ୍ଚ ଜଣ ପଞ୍ଚ ମହାଜନ ମହାପୁରୁଷ ଅଚ୍ୟୁତାନନ୍ଦଙ୍କର ଏମାନେ ହେଉଛନ୍ତି ଅତୀବ କ'ଣ ନା ପ୍ରଧାନ ଶିଷ୍ୟ ଥିଲେ। ତେଣୁ ତାଙ୍କୁ ଡାକିଲେ, କହିଲେ ବାବୁରେ, ହେ ମୋର ପଞ୍ଚ ମହାଜନ ପଞ୍ଚ ଶିଷ୍ୟମାନେ, ଯାହା ତୁମେ ମୋତେ ପଚାରିଲ ଆଜି ନାମତତ୍ତ୍ୱର ମହାତ୍ମ୍ୟ, ଏହାକୁ ଯେ ସୁବୁଦ୍ଧି ସୁଜ୍ଞାନୀମାନେ ସମସ୍ତେ ବିବେକୀମାନେ ଜାଣନ୍ତି, ଯିଏ ସୁଜ୍ଞାନୀ ଯିଏ ବିବେକୀ ଯିଏ ମହାପୁରୁଷ କହୁଛନ୍ତି ସୁବୁଦ୍ଧି ସମ୍ପନ୍ନ ବ୍ୟକ୍ତି, କଳିଯୁଗରେ ନାମତତ୍ତ୍ୱର ମହିମା ସେମାନେ ଜାଣନ୍ତି, ମହାତ୍ମ୍ୟ ଜାଣନ୍ତି। କ'ଣ ନା, ନାମ କୋଚିନିଲେ ସିନା ଗତି ମୁକ୍ତି ପାଇ, ପିଣ୍ଡଙ୍କୁ କାରଣ ନାମ ଅନ୍ୟ ଗତି ନାହିଁ, ଅନ୍ୟ ଗତି ନାହିଁ ବାବୁ, ଅନ୍ୟ ଗତି ନାହିଁ, ଅନ୍ୟ ଗତି ନାହିଁ ବାବୁ, ଅନ୍ୟ ଗତି ନାହିଁ। କହିଲେ ନାମକୁ ଚିହ୍ନିଲେ ସିନା ଗତି ମୁକ୍ତି ପାଇ। ଅଚ୍ୟୁତ କହୁଛନ୍ତି ରାମଦାସରେ, ହେ ମୋର ପଞ୍ଚ ମହାଜନ ପଞ୍ଚ ଶିଷ୍ୟମାନେ, କଳିଯୁଗର ଲୋକମାନେ ଯେଉଁମାନେ ନାମକୁ ଠିକ ଚିହ୍ନିଥିବେ ସେମାନେ କଳିଯୁଗରୁ ଗତି ମୁକ୍ତି ମୁକ୍ତି ପାଇଯିବେ, କଳିକଳ୍ପର ଉଦ୍ଧାର ପାଇଯିବେ। ଆଉ ପିଣ୍ଡକୁ କାରଣ ନାମ ଅନ୍ୟ ଗତି ନାହିଁ, ଏ ପିଣ୍ଡକୁ ଏ ଶରୀରକୁ କଳିଯୁଗରେ କେବଳ ପିଣ୍ଡକୁ କାରଣ ସିନା ଗତି ମୁକ୍ତି ନାହିଁ, ଇଏ ହେଉଛି ନାମ ହେଉଛି ପିଣ୍ଡକୁ କାରଣ, ପିଣ୍ଡକୁ କାରଣ ନାମ ବିନୁ ଅନ୍ୟ ଗତି ନାହିଁ। ପୁଣି କ'ଣ କହିଲେ, ସଂସାର ଯେ ମହାଘୋର କ'ଣ ନା ଜାତ ନା ଜଞ୍ଜାଳ, ଏ ସଂସାର ହେଉଛି ମୋ ମହାଘୋର କଳିଯୁଗ, ଏ ଯାତନା ଜଞ୍ଜାଳ ପରିବାର ବୁଝିଲେ, ତେଣୁ ଏଥିରୁ ଉଦ୍ଧାର ପାଇବା ପାଇଁ ସେ ନାମତତ୍ତ୍ୱର ତୁ ଆଶ୍ରୟ ନେଇ, ଆଉ ନାମତତ୍ତ୍ୱର ଆଶ୍ରୟ ସେ ନାମତତ୍ତ୍ୱକୁ ସେତେବେଳେ ତୁ ଭେଦିପାରିବୁ ଜାଣିପାରିବୁ ସଦ୍ଗୁରୁ ଶରଣାପନ୍ନ ହେଲେ। ପୁଣି ମହାପୁରୁଷ କହିଲେ, ନାମକୁ ଚିହ୍ନିଲେ ଜୀବ ପରମେ ମିଶଇ, ରେ କଳିଯୁଗର ମଣିଷ ଠିକ୍ ଯଦି ନାମକୁ ଚିହ୍ନିଥିବୁ, ଠିକ୍ ଯଦି ନାମ ନେଉଥିବୁ, ବିଧି ବିଧାନର ସହିତ ନୀତି ନିୟମର ସହିତ ଶ୍ରଦ୍ଧା ଭକ୍ତିର ସହିତ ପ୍ରଭୁ ନାମକୁ ଯଦି କଳିଯୁଗରେ ନେଉଥିବୁ ନା, ତାହେଲେ ମହାପୁରୁଷ କହୁଛନ୍ତି ବାବୁରେ ପରମ ସହିତ ତୁ ମିଶିଯିବୁ ବୋଲି ମହାପୁରୁଷ ଅଚ୍ୟୁତାନନ୍ଦ ଜୀ କି, ଆଉ ନାମକୁ ଯଦି ପରମରେ ତୁ ମିଶିଯିବୁ ତାହେଲେ ସୋଲ ଭେଳା ପ୍ରାୟ ଭବ ଜଳରେ ଭାସଇ, ଏ ଭବସାଗର ରୂପକ ଜଳରେ ସୋଲ ଯେମିତି ଭାସେ ତୁ ଆଉ ବୁଡ଼ିବୁ ନାହିଁ, ଏ ଭବସାଗର ତୁ ଆଉ ବୁଡ଼ିବୁ ନାହିଁ, ତୁ ଭାସିବୁ କୂଳର କିନାରରେ ଲାଗିଯିବୁ, ଭବସାଗର ପାରି ହେଇଯିବୁ। ଆମେ ଯେଉଁ ବାଟରେ କହିଲେ ଯେଉଁ ଉପାୟରେ କହିଲେ ନାମକୁ ଯଦି ସେମିତି ତୁ ନେବୁ। ପୁଣି ମହାପୁରୁଷ କହିଲେ, ନାମ ଗୋଟି ଥିଲା କୁଜେ
কায়া হুয়ে ঠোড়া, কায়া হুয়ে ঠোড়া বাবু, কায়া হুয়ে ঠোড়া, সংসার রচনা করি সম্পত্তি রে ভোলা, সম্পত্তি রে ভোল বাবু, সম্পত্তি রে ভোলা, সম্পত্তি রে ভোল বাবু, সম্পত্তি রে ভোলা। মহাপুরুষ কলে বাবুরে নাম গোটি থিলাকু যে কায়া হুয়ে ঠোড়, নাম অছি বলি এ কায়া রইছে শরীর রইছে, আও সংসার রচনা করি সম্পত্তি রে ভোল, তো নাম অছি বলি শরীর রইছে, তো নামকু মন ন রকি তো সম্পত্তি রে ভোল হইছু, প্রভুঙ্ক নাম প্রেমরে তু ভোল ন হই তুচ্ছা ইয়ে সম্পত্তিরে কী ভোল হচ্ছ। অচ্যুতানন্দ শিষ্য রামচন্দ্র দ্বারা বা পঞ্চ মহাজন পঞ্চ শিষ্যঙ্ দ্বারা কলিযুগর লোক মানুষ সম্পত্তি এবং নাম, নাম এবং ধন এ দুইটা ভিতরে কাহকু তো বেশি গুরুত্ব দেব কলিযুগের সেই বাট হি বতাউছেন। তেমন হে জ্ঞানী গুণী মণ্ডলী পুঁ কণ কহিলে, নাম গলে রূপ কেহি ন ছুঁইবে আও, নাম গলে রূপ কেহি ন ছুঁইবে আও, নামকু ন ছিনি এণে তেণে কিম্পা ধাও, নামকু ন ছিনি এণে তেণে কিম্পা ধাও, নামকু ন ছিনি এণে তেণে কিম্পা ধাও। অচ্যুত কলে বাবুরে যদি নাম চালি যায় তাহলে রূপকু কি ছুঁইবে না, এ শিব শবরে পরিণত হয়ে, নাম চালি গেলে রূপ শব হয়ে যাব, কে ছুঁইবে না রে বাবা মশাণী রে জুইরে তোতে পড়িবে, তেমন সেইপি নামকু ন চিহ্নি এণে তেণে কিম্পা ধাও, এণে তেণে কী ধাউছু, সম্পত্তি কি ঘর কোঠা গাড়ি জমি বাড়ি এণে তেণে কী ধাউছু, হ অর্জন করা দরকার জীবনরে, সম্পত্তি আবশ্যকতা রয়েছে, জমি বাড়ির আবশ্যকতা রয়েছে, ঘর পরিবার আবশ্যকতা রয়েছে, তা ভিতরে রহ, কিন্তু ধা না অনিশ্বাস এই ধা না ভোগ কর তা ভিতরে রহি, কিন্তু তা পছরে ধা না গোড়ানি অনিশ্বাস এই মহাপুরুষ সেইপি কহিলে বাবুরে নাম গলে রূপ তো রহব না রূপ, তেমন যা ঠুড় করছু তা পছরে কী দৌড়ছু, এ শরীর রহব না তাকে ভোগ করা ছাড়ি দিয়ে চালি যাবু, তেমন যে সাংরে যাব যা নেই যাব যা ছাড়ি যাব না তা হচ্ছে নাম, তো সাংরে যাব সে নামরে ভোল হ। শিষ্য রামচন্দ্র পচারে কলে গুরুদেব তাহলে মতো কুহতু যে কেউ যুগের কেউ নাম প্রভুঙ্কর প্রধান লা, মহাপুরুষ মতরে চারি যুগের কেউ মন্ত্র সার লা এ গুরুদেব মতো কুহতু। অচ্যুত কহিলে বাবুরে হে বিষ্ণুদাস হে পঞ্চ মহাজন মানে যে শুণ বিষ্ণুদাস গণে মন্ত্রঙ্কর মূল, হে বিষ্ণুঙ্কর দাস হে ভগবান বিষ্ণুঙ্কর সেবক মানে, হে মোর পঞ্চ মহাজন মানে পঞ্চ শিষ্য মানে, হে ভগবানকর ভক্ত তুমি মানে মোর শিষ্য মানে তুমি শুনে নিও পঞ্চ মন্ত্রে সর্বমন্ত্র হুয়ন্তি যে ঠোল, এই সংসারের চারি যুগরে পাঁচটি মন্ত্র ভিতরে সবু মন্ত্র ঠোল হয়ে অছন্ত। তাহলে গুরুদেব কেউ মন্ত্রকে আমি গুরুত্ব দেব, কেউ মন্ত্রের আমি কেউ মন্ত্র সান্নিধ্যতা আমি লাভ করিবু, কেউ মন্ত্রর আরাধনা করিবু কহিবা হুয়ন্তু না বাবুরে, পাঁচটি মন্ত্র ভিতরে সবু মন্ত্র হি কণ না ঠুল হি অছন্তি, সে পাঁচটি মন্ত্র কণ কণ কো পাঁচটি মন্ত্রের সবু মন্ত্র ঠুল হি অছন্তি বলি মহাপুরুষ অচ্যুতানন্দ জি কি কলে, প্রথমে হচ্ছে অনাক্ষর ধ্যান দেবে লিখি রাখন্তু এ কথা, দ্বিতীয় হচ্ছে একাক্ষর, তৃতীয় হচ্ছে সাম পঞ্চাক্ষর, চতুর্থ হেউচন্তি তারক কহন্তিনি শ্রীরাম তারক, এবং পঞ্চম হেউচনে কণ না হরে শ্রীরাম, এ পঞ্চমন্ত্রে সবমন্ত্র হি ঠোল হি অছন্তি কহুচনে অচ্যুতানন্দ। বলে অনন্ত যুগর মন্ত্র সে অনাক্ষর, অনন্ত যুগ অনন্ত যুগরে অনাক্ষর মন্ত্র হচ্ছে সার শ্রেষ্ঠ থিলা, ধ্যান দেবে কথা উপরে, যেত অনন্ত যুগ থিলা না যুগ চারি সত্যত্র দ্বাপর কলে, কিন্তু আউ গোটে যুগ তা হচ্ছে অনন্ত যুগ, এই অনন্ত যুগরে অচ্যুতানন্দ মহাপুরুষ কলে রামরে সেতবে অনাক্ষর মন্ত্র হচ্ছে শ্রেষ্ঠ থিলা,
দ্বিতীয় হচ্ছে সত্যযুগে একাক্ষর মন্ত্রটি সার, সত্যযুগে একাক্ষর মন্ত্রটি সার লা শ্রেষ্ঠ লা। ইয়াপরে কলে ত্রেতয়া যুগরে পুণ অটই তারক, ত্রেতা যুগরে কেউ মন্ত্র সার বা শ্রেষ্ঠ লা। এই জ্ঞানীগুণী মণ্ডলী শুধু জানি ধ্যান দেবে কথা উপরে, রাম তারক মন্ত্র, রাম তারক মন্ত্র ত্রেতা যুগরে হচ্ছে সার বা শ্রেষ্ঠ। রাম তারক মন্ত্র জপ করি করি ত্রেতা যুগরু ভক্ত মানে তরি যাইলে, উদ্ধার পাইলে আপদ বিপদর। হনুমান এই রাম তারক মন্ত্র জপ করি করি সাত সমুদ্র লঙ্ঘি পারি, সাত সমুদ্র লঙ্ঘ করি সীতা ঠাব করি। এই রাম তারক মন্ত্র জপ করি করি বিশল্যকরণী আনি গন্ধবার্ধন পর্বতকে উঠে আনি নুই। তেমনি রাম তারক মন্ত্র হচ্ছে ত্রেতা যুগরে সার। অচ্যুত কহিলে দ্বাপর যুগরে শ্যাম পঞ্চাক্ষর লেখ, দ্বাপর যুগরে কেউ মন্ত্র শ্রেষ্ঠ কেউ মন্ত্র সার না শ্যাম পঞ্চাক্ষরী মন্ত্র, ইয়ে দ্বাপর যুগ হচ্ছে শ্রেষ্ঠ বা সার। আউ কড়ি যুগরে ষোল নাম হচ্ছেন কণ না, ইয়ে হচ্ছেন সার মন্ত্র, ষোল নাম যে অটাই কড়ি যুগের মন্ত্র। ষোল নামর তিন নাম কড়িরে প্রচার হেলা, সে ষোল নামটি কণ কড়িরে না হরে রাম কৃষ্ণ শ্যাম পরা রমা কাম দাম নন্দ কন্দ দীন ধর্ম সাধু মধু নাম ব্রহ্ম, ইলা ষোল নাম হিসাব করে বতিশ অক্ষর হব। কিন্তু এ ষোল নামরু চৈতন্য মহাপ্রভু কলিরে তিন নামক আদর বাহার করি প্রচার কলে, সে তিন নাম হচ্ছে কণ না হরে রাম কৃষ্ণ, এই তিন নামক চৈতন্য মহাপ্রভু কলিরে হি বাটিলে কলিরে হি প্রচার কলে। তেমন এই তিন নামক অচ্যুত কৌজন বাবুরে ভাবভক্তির সহিত শ্রদ্ধা বিশ্বাসর সহিত নীতি নিয়মর সহিত কলি যুগরে এ নামর শরণ তুমি নিও, এ নামর সান্নিধ্যতা তুমি লাভ কর, তাহলে এ সংসার ভিতরে রহি পরিবার ভিতরে রহি এ ভবসাগর তুমি উদ্ধার পাইব তরি যাব। জ্ঞানী গুণী মণ্ডলী শুদ্ধ জানি নামতত্ত্বর মাহাত্ম্য বিষয়ে আমি আলোচনা কলে, চারি যুগরে কেউ মন্ত্র মান সার বা শ্রেষ্ঠ তাকে আমি আলোচনা কলে। তো আজ তো সময় হয়েছে, আসুন বাণীকে বিরাম দেবা, পুঁজি আসন্তা অধ্যায়ে ভেট হওয়া। রহুচু হরিওম সন্দেহি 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 সর্বারিষ্ট সুশান্তির ভবতু।